ডানে যাবে, অ্যাম্বুলেন্সটারে অন্তত যাইতে দে আগে। কি করতেছে রাস্তার মধ্যে, একবার ডানে যায় বামে যায়, কি কেমনে কি ইন্ডিকেটর দিতেছে, কি করতেছে মানুষ? যখন মানুষের ইমার্জেন্সি থাকে এইখানে কখনো এমন করে না কেউ। আজকে পিছে একটা অ্যাম্বুলেন্স আছে ইমার্জেন্সি, আজকে সবার কাহিনী শুরু হয়ে গেছে। ডানে নিয়ে বামে যায়, বামে নিয়ে ডানে যায়। আর উপায়ের স্পন্সার ঢাকা সিটিতে বাইক নিয়ে গাড়ি নিয়ে বের হয়ে মানুষের মাথাটা আসলে ঠান্ডা রাখাটা প্রচুর পরিমাণে টাফ। এইসব এলোমেলো উল্টাপাল্টা চালানো দেখে এমন এক সিচুয়েশন বর্তমানে 2 দিনও হয় নাই বাইক চালাইতে পারে। স্যারেরা বাইক নিয়ে নামছে রাস্তায় রাইড শেয়ার করতে।